এই ভিডিওতে সীতাকুণ্ড বাজার থেকে সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার বিস্তারিত বিষয় তুলে ধরছি। ইকো পার্কের প্রতি জনের প্রবেশ মূল্য হচ্ছে ৩০ টাকা। প্রথমে আপনাদের সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি করে চলে আসতে হবে ইকো পার্কে। সিএনজি ভাড়া পড়বে ১৫০ টাকা। এক সিএনজিতে আপনারা বসতে পারবেন ৫ জন। ইকো পার্কের প্রবেশের পরেই আপনারা সামনে একটি ম্যাপ দেখতে পাবেন। আপনারা চাইলে ম্যাপ দেখে দর্শনীয় স্থান সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং দূরত্ব জানতে পারবেন। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে হেঁটেই চলে যেতে পারেন সুপ্তধারা ঝর্ণায়। আবার ইচ্ছে করলে সিএনজি ভাড়া করে চলে যেতে পারেন সুপ্তধারা ঝর্ণার কাছে। এতে খরচ পড়বে ৫০ টাকা প্রতি জনের। ইকো পার্কের ভিতরে মূলত দুটি ঝর্ণা রয়েছে, একটি হচ্ছে সুপ্তধারা, অপরটি হচ্ছে সহস্রধারা। দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমায় মূলতই এ দুটি ঝর্ণা দেখার জন্য। সবুজে ঘেরা পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অবশেষে দেখা মিলবে সুপ্তধারা ঝর্ণার বিলবোর্ড। প্রায় ৩০ মিনিট হাঁটতে হবে। ২২৯৬ ফিট নিচে পাহাড়ি রাস্তা থেকে। সিঁড়ি দিয়ে ৫২০ ফিট নামার পরে দেখতে পাবেন বিশ্রাম নেবার জন্য একটি স্থান। আপনারা চাইলে সেখানে বিশ্রামও নিতে পারেন।
সিঁড়ি দিয়ে 20 মিনিট নামার পর অবশেষে দেখতে পাবেন পাহাড়ি নদী। নদীটি মূলত সুপ্তধারা ঝর্ণা থেকেই সৃষ্টি হয়েছে। নদী পার হয়ে সামনে 5 মিনিটের মতো হাঁটলেই অবশেষে চোখে পড়বে অপরূপ সুন্দর এক ঝর্ণা। ঝর্ণাটিতে মূলত বর্ষার সময় পানি ভেসে থাকে, সুতরাং বর্ষার সময় আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।